নমস্কার, সুস্থ থাকুন হোমিওপ্যাথি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুব কমন। সর্দি হলে কি ধরনের ওষুধ খাবেন বা কি কি সমস্যা হয় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, সর্দি কাশি এটা খুব কমন কথা, এবং এখানে হোমিওপ্যাথি কিছু যদি ওষুধ বাড়িতে রেখে দেওয়া যায় এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু এখানে খুব ভালো ফলপ্রসূ রেজাল্ট পেতে পারি। কীরকম হতে পারে? যেমন কিছুগুলো মেডিসিন, আমাদের হোমিওপ্যাথি মেডিসিন কজে সেটা খুব বেশি ডিপেন্ড করছে, মানে কি কারণের জন্য হচ্ছে সর্দিটা। কীরকম মনে করুন, আপনি ঠান্ডা ওয়েদারের জন্য ঠান্ডা হাওয়া খেলেন এবং মাঠে বাইকে করে এলেন, বা বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতকালে যে ঠান্ডা হাওয়াটা দেয়, এটার জন্য পারফেক্ট মেডিসিন হচ্ছে অ্যাকোনাইট। আবার এইরকম ঠান্ডা হাওয়াটাই যখন, এটা জেনারেল, শীত গ্রীষ্ম যে কোনো সময়তে ঠান্ডা হাওয়া দিলে সেখানে ঠান্ডা কোল্ড উইন্ড, সেখান থেকে হচ্ছে অ্যাকোনাইট। সে যে ধরনের সর্দি হোক, প্রথম স্টেজে যদি অ্যাকোনাইট 30 বা 6 বা 3x বা 12 এ ধরনের লো পোটেন্সি ওষুধ যদি এক মাত্রা করে 4 বার করে খাওয়ানো যায়, প্রথম জাস্ট যখন শুরু হচ্ছে সেই অবস্থা খাওয়ানো গেলে এটা অনেকটা সর্দি কাশিটা প্রকোপটা আটকে যেতে পারে। আর একটা খুব ভালো মেডিসিন ব্রায়োনিয়া ঠিক কিরকম হয়, মনে করুন বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ঘরের ভিতরটা খুব গরম, বাইরে ঠান্ডা থেকে বাড়িতে ঘরের ভিতরে গরমের মধ্যে এলেন, সেখানে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে। দিস ইজ দ্য পজিটিভ ফ্যাক্টর। ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে একটু ড্রাই ক্লাইমেট যেসব অঞ্চলগুলোতে, সেই অঞ্চলে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করে থাকে। আবার ব্রায়োনিয়া চেঞ্জ অফ ওয়েদারও খুব ভালো কাজ করে থাকে। মনে করুন বাইরের আর ঘরের টেম্পারেচারে, বাইরে রোদের মধ্যে আমি অনেকক্ষণ ঘোরাফেরা করলেন, বাইকে ঘোরাফেরা করলেন, তারপর আপনি ঘরের মধ্যে ঢুকলেন, ঠান্ডা জল খেলেন, সেখান থেকে আপনার ব্রায়োনিয়া সিমটম আসতে পারে। সর্দি কাশি হলে ব্রায়োনিয়া প্রয়োগ করা যেতে পারে। এখানে খুব লো পোটেন্সি ইউজ করা উচিত। 6, 12 অথবা 30 2 ফোঁটা করে দিনে 4 বার করে যদি খাওয়া যায়, বা 3-4টে করে বড়ি দিনে 4 বার করে খাওয়ানো যায়, এবং সেখানে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং থার্ড মেডিসিন যেটা, সেটা হচ্ছে অ্যামন কাপ বলে একটা মেডিসিন আছে হোমিওপ্যাথিতে। এটা যদিও আপনাদের অনেকের হয়তো শোনা নয়, কিন্তু খুব কমন মেডিসিন ডাক্তারবাবুদের কাছে। এই ওষুধটা কিন্তু বাড়িতে রাখতে পারেন। এই ওষুধটা সব থেকে ভালো কাজ করে হচ্ছে শীতকালে। এই ঠান্ডা ওয়েদার, শীতে যখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তখন কিন্তু অ্যামন কাপ কিন্তু খুব ভালো কাজ করে শীতের সর্দি কাশির জন্য। অতএব আমাদের হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের কাছে কিন্তু এই কজেশন ফ্যাক্টরটা কিন্তু খুব ভালো কাজ করে গিয়ে থাকে, খুব প্রয়োজন। আবার দেখুন, মনে করুন আপনি বর্ষাকাল, ড্যাম্পি স্যাঁতস্যাঁতে ওয়েদার, এবং সেখানে কিন্তু আমাদের ডালকা মারা খুব ভালো কাজ করবে, এবং সেখানে কিন্তু তখন আমাদের ব্রায়োনিয়া বা অ্যাকোনাইট খুব একটা ভালো কাজ করে না যদি বাকি সিমটম না মিলে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেখানে ডালকা মারা খুব ভালো কাজ করে গিয়ে থাকে। কারণ অধিকাংশ ক্ষেত্রে কি হয়, পায়ে জল বসে যায় এবং বারবার করে স্নান করা হয়, এবং ড্যাম্পি ক্লাইমেট, এই জন্য ডালকা মারা খুব কাজ করে থাকে। এবং 5 নম্বর যে মেডিসিনটা, যেটা সর্দি কাশির জন্য অভ্যর্থ মেডিসিন, যেটা আমার ওয়ান অফ দ্য ফেভারিট মেডিসিন, বা আমাদের এই ওয়েদারে সব থেকে ভালো কাজ করেছে, রাস্টাক্স হচ্ছে, যেখানে ময়েশ্চার বেশি আছে সেখানে রাস্টাক্স খুব ভালো কাজ করে থাকে, এবং আর্দ্রতা বেশি থাকতে হবে। এবং ড্রাই যেখানে, সেখানে ব্রায়োনিয়া, যেখানে ময়েশ্চার, চেঞ্জ অফ ওয়েদার, বর্ষাকালে ভিজে গেলেন, সর্দি কাশি লাগলো, রাস্টাক্স স্পেসিফিক ওষুধ। এবং মনে করুন আপনি বাচ্চা ক্ষেত্রে জামা কাপড় ভেজা অবস্থায় আছে, বা বড়রা আমরা বৃষ্টিতে ভিজলাম বাইকে, তারপরে বাড়িতে চলে এলাম, এবং এখানে কিন্তু রাস্টাক্স কিন্তু খুব ভালো কাজ করে দেয়। বৃষ্টির জল বা ঘাম, প্রচুর পরিমাণে গরমকালে ঘাম হচ্ছে, সেই ঘামটা বসছে, সেখানে কিন্তু রাস্টাক্স খুব ভালো মেডিসিন কাজ করে গিয়ে থাকে। অতএব এই 4-5টা মেডিসিন যদি বাড়িতে রেখে দেওয়া যায়, আরেকবার বলে নিই আরেকবার। অ্যাকোনাইটটা কি, একদম কোল্ড উইন্ড, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগার পর থেকে সর্দি কাশি হচ্ছে। এমন কাপটা কি, এমন কাপটা শীতকালে স্পেসিফিক, শীতকালে যখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তখন এমন কাপ কাজ করছে। ব্রায়োনিয়াটা কি, চেঞ্জ অফ ওয়েদার, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরম, এই চেঞ্জ অফ ওয়েদারে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করছে। ব্রায়োনিয়া ডাই ক্লাইমেটে খুব ভালো কাজ করছে। এছাড়া ডালকা মারা, ড্যাম্পি ওয়েদার, যখন বর্ষা ওয়েদার, তখন ডালকা মারা খুব কাজ করছে। আর রাস্টাক্স যদি গায়ে ঘাম বসে বা বৃষ্টির জল জমে, সেখানে রাস্টাক্স দারুণ কাজ করে। এখানে আমি যে মেডিসিনগুলো কথা বললাম, এইগুলো আমার দীর্ঘ 20 বছর বহু পেশেন্ট দেখার অভিজ্ঞতা, এবং যে কথাগুলো বললাম, এবং এইগুলো প্রত্যেকটা প্রচুর পেশেন্টের উপর
প্রয়োগ করে তার এফেক্ট জেনে তবে বলা হচ্ছে, এবং সবকটা ওষুধই খুব সেফ, সাইড এফেক্ট খুব একটা নেই এবং ইউজ করলে ঠিকমতো রেজাল্ট পাওয়া যায়। এবং এরপরেও যদি মনে হয় কারোর আমার সঙ্গে এসে দেখানোর প্রয়োজন আছে, বা কারোর যদি আমাকে জিজ্ঞাসা থাকে, আমার যে ফোন নম্বর আছে সেখানে ফোন করতে পারেন, বা যদি কারোর এসে আমাকে দেখানোর প্রয়োজন থাকে তাহলে আমার অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। 9831275059 9831275059 24049438 24049438 197/1 রামকৃষ্ণ সরণি, কলকাতা 60, বেহালা ট্রাম ডিপো থেকে তার ফ্যাক্টরি। প্রত্যেকদিনের মতো আজকেও একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী এপিসোডে নিশ্চয়ই আবার নতুন একটা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।